আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রোগীটা যশোর অভয়নগরের আমার খুলনার চেম্বারের রোগী। প্রতি মাসের 18 তারিখ খুলনায় রোগী দেখে থাকি। প্রতি মাসের 10-25 তারিখ ঢাকায় এবং 24 তারিখ চট্টগ্রামে রোগী দেখি। তো এই রোগীটার প্রবলেম হলো IBS। রোগীর বয়স 37, ইরাকটেশন ইটিং আপনার খাওয়ার পরে ঢেকুর ওঠে, খুব লাউডলি হেউ হেউ করে ঢেকুর তোলে। ইম্পর্টেন্সি IBS-এ ভুগতেছে 10 বছর যাবৎ। 10 বছর যাবৎ রোগী চিলি পেশেন্ট, শীত অসহ্য, আবার অতিরিক্ত গরমও অসহ্য, কিন্তু রোগীর শীতটাই খারাপ লাগে বেশি। পাস্ট হিস্ট্রিতে প্রচণ্ড মাস্টারবেশন করেছে, মানে একটা দিনে 4-5 বার মাস্টারবেশন করেছে। এবং এখনো বলছিলেন রোগী, ওটা অন্য পাতায় লেখা আছে, দেখাচ্ছি না ওটা, যে সব সময় কোনো নারী দেখলে মনের মধ্যে একটা কুচিন্তা, কুভাবনা চলে আসে। হাত পায়ে জ্বালা আছে গরমের সময়, ঘাম মুখে বেশি, মুখে দুর্গন্ধ আছে, মাংস, ডিম, গরম খাবার, মিষ্টি পছন্দ। এরপরে দুধ খেলে কষ্ট বাড়ে, রুটি খেলে কষ্ট বাড়ে, IBS, প্রস্রাব হলুদ। কোম্পানি অ্যাভারশন, মানুষজন খুব একটা এখন ভালো লাগে না, ডিক্টেটোরিয়াল, যা বলবে তাই, সাপের ভয় আছে, সেন্টিমেন্ট খুব, একটুতে আবার ইগোতে লাগে, ওয়েভ সিজিলি, আবার কোনো আনন্দের মুহূর্ত চোখ দিয়ে পানি চলে আসে, কেউ একটু বাহবা দিলে চোখ দিয়ে পানি চলে আসে, ডোমিনিয়ারিং অ্যাংজাইটি, হেলথ অ্যাবাউট, এবং একটুতেই মেজাজ গরম হয়ে যায়, খিটখিটে ভাব আসে, পেটের মধ্যে গুড়মুড় গুড়মুড় করে শব্দ হয়, রামলিং গার্গেলিং গুড়মুড় গুড়মুড় করে হয়, অ্যান্ড পেটটা ফাঁপা ফোলা থাকে। এই রোগীটা আমার দেখা গত 18-12-22। রোগীর জন্য ক্লাব মক্স M2-3 প্রেসক্রিপশন করি। সকাল রাত করে প্রথমে M2 শেষ হলে M3 শুরু করবে। চলেন এই 1 মাস ওষুধ খেয়ে রোগীর কতটুকু পরিবর্তন হলো একটু শুনি। আপনি গতদিন আমার সামনে বসে খালি ঢেকুর উঠাচ্ছিলেন। হ্যাঁ, ঢেকুর এখন উঠছে না তো, খুব কম। এখন আমার সামনে এতক্ষণ বসে আছেন প্রায় 7 মিনিট। না, ঢেকুর ওঠে না। একবারও কিন্তু আজকে সকাল তো উঠিনি তো আমার। এবং চেম্বারে ঢুকেও আমি আপনাকে ঢেকুর তুলতে দেখেছি, কিন্তু চেম্বারে ঢুকে নাস্তা করলাম, এর ঢেকুর মধ্যে ওঠা আপনি দেখেন, আগে ঢেকুর দিন উঠলেন প্রচুর না। ঢেকুর উঠিল, আপনার খেয়াল আছে স্যার? ঠিক আছে, রোগী দেখলে তো পরিবর্তন বোঝা আমি যায়। বলছি তো হয়েছে। একটু ধৈর্য ধরেন, হোমিওপ্যাথি ট্রিটমেন্টে 10 বাবু, বছরের আমার রোগ। আরেকটা সমস্যা আছে, আমি চাই আমার রোগটা কোনো কিছু ইচ্ছা মধ্যে করে যে না। গুড়মুড় গুড়মুড় করতো, এখন কেমন করে? না, খুব কম করে। নিশ্চয়ই শুনলেন, রোগীর সেই লাউড ইরাকটেশনটা নেই। পায়খানাটা কিছু শক্ত এবং অনেকটাই মানে আঠালো টাইপের হয়ে আসছে। রোগ 10 বছরে 1 মাসে বেশ পরিবর্তন। কথা হলো, এই কেসটা কি লাইকোতেই সেরে যাবে? না, রোগীর এখনো লাইকোরই স্টেজ আছে। একটা ডিফেক্টিভ মেডিসিন, ধৈর্য ধরে রোগীকে ফলো আপে রাখতে হবে। কিন্তু শেষের দিকে শুনলেন রোগী কিন্তু খুব অধৈর্যশীল, দ্রুত সুস্থ হতে চায়, ক্যারিড ডিজায়ার, যেটা ক্যারিড ডিজায়ার, দ্রুত সুস্থ হতে চায়। কিন্তু না, রোগীকে বলে আস্তে ধীরে সামনে আগাতে হবে। তবে অনেক কেসে দেখি যে এই রকম একটু আরাম পেলেই অনেক রোগী আর ডাক্তারের কাছে আসতে চায় না।
তাড়াহুড়ার কারণে ডাক্তার পরিবর্তন করে, ফলে কিন্তু ডাক্তারের থেকে রোগীর ক্ষতিটাই বেশি হয়। এ রোগীর জন্য পরবর্তীতে স্টেপ লাগতে পারে, অ্যাগনাস্ট লাগতে পারে, ক্যালাডিয়াম লাগতে পারে, সিমটমস অনুযায়ী একের পর এক আসতে পারে। তো এই আইবিএস এর কেসটার ইরেকটেশন ইটিং আফটার কেসটা ফলো আপ দেখালাম। সামনে মাসে রোগী নিশ্চয় আবারও আসবেন, তখনকার ফলো আপ কি, আরও কতটুকু উন্নতি হলো, তার মনে সবসময় যে কুচিন্তা কুধারণা সেগুলো পরিবর্তন হচ্ছে কিনা সেটাও দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।